তোমার ভালো হবে, উপকার হবে। শেষ হলেই বলবো আম্মু, আচ্ছা? এইটা হচ্ছে একটা সিপা কাহিনী যে যে ইয়ার লেবুনার শেষ হলে বলে আতু। ওটা করলে তোর সামনে বসে বসে। দারু বসে। দেখেন দেখেন ও লেবুনাকে আইতো কি করতে কেটে গেছে লাল লাল টাকা। ভালো করে ভালো করে আমার ভালো করে দাও নিয়ে বলে দিচ্ছি। শেষ হলে বললাম, আচ্ছা? গ্যাস বের হতো না মিষ্টি শেষ হলো শেষ হয়েছে? রইতো না গ্যাস বের হতো না বের হতো আয় আমার গায়ে শেষ আম্মু, শেষ? শেষ দেখি, শেষ দেখি মা, শেষ? আমরা বডিছে আমরা বডি আচ্ছা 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 শেষ? থ্যাংক ইউ। শেষ হয়নি শেষ হয়ে গেছে। এইবার কাশি ভালো হয়েছে। শেষ আম্মু? মনে বসে বসে আম্মু? আম্মু, টিস্যু দাও, টিস্যু দাও, টিস্যু দাও, টিস্যু দাও, টিস্যু দাও। ওই টিস্যুটা দাও তো। দাও, টিস্যু দাও, সর্দি হয়েছে। মাছো, নো বেগুন বেগুন মাছো। একটা ডিশের মধ্যে দুইটা ডিশ একটা ডিশের মধ্যে দুইটা ডিশ যে বলতে ম্যাজিক ওই সেটা একটা তুমি শর্মা মুছো না বলো বলে। এখন ম্যাজিক দেখাচ্ছেন সাধনার ভাগ ওয়াফি। নাও পাও, নাও পাও। এটা আবার একটা কি জাদু হলো। একটাকে দুইটা করে দিলাম না না তিনটা করতে হবে কিন্তু তুমি পপ করলে, তোমার বোনটি আমাকে পপ করলো। বাবার পাপড় দাও না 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 না। পাপড় দাও চুমুড়ি দাও Yes, yes, good girl, Deborah, good girl.
কে তোমার এটা কে আম্মু? আম্মু এটা কে? এটা কে?